এই বাবা কত কিছু আছে। এই ক্যানটা হচ্ছে আমার বিড়ালকে আমি দেইনি, মেবি এটা পাউচ, কিচেন ফ্লেভার। সাথে হচ্ছে ক্যানগোর একটা ক্যান। আর এখানটায় হচ্ছে ক্যানগোর ফ্লেভারের, এটা কি ফ্লেভার, এটা মেবি চিকেন। ক্যানগোর হচ্ছে ক্যাট ফুড। গুচি তোমার জন্য কত কত গিফট এসেছে মাম্মা নোভা পেট শপ থেকে। এগুলো সব তোমার না, এগুলো সব বাবুদের।